हे गाइज वेलकम बैक टू माय चैनल ममता चले एक नतून वीडियो निये और आजकल वीडियो होते चले एक मेकअप वीडियो और ये मेकअपटा आपनी दिने अथवा राते दो टाइम ही क्रिएट करते तो प्रथम आईब्रोजा स्पुलिर सहाजे एकटू कम कर सेट कर तारपर आमी आईब्रोटाके फिल करे निच्छी और आईब्रोटा फिल करार जोनो आमी म्यूजिक फ्लावारेर आईब्रो पमेड नियेछी सेटा होच्छे ब्राउन और एटा दिए आमी आमार आईब्रो दुटोके खूब भालोभाबे ड्र करे नेब। आमार मतो जादेर आईब्रोज भीषणई कम तारा सबसमय ट्राई करबेन आईब्रो पमेड दिए आईब्रोटाके फिल करार, ताहले एटा देखते अनेकटा सुंदर और न्याचरल मने हबे। तो ये आमार ड्र करा प्राय हुए गेछे और ड्र करा हुए गेले कंसीलर दिए इटाके सुंदर भावे क्लीन करे आरो एकटु भालोभावे शेप दिए नेब। एबार आमी कंसीलर यूज करछि और कंसीलरटा आमी नियेछि क्राइलनेर, शेड होच्छे आइवरि और एटा दिए आमार आईब्रोटाके एकटु क्लीन करे निएछि, शेप दिए निएछि प्रपार भावे अथवा हाइलाइटो बोलते पारें, आईब्रोजटा अनेकटा हाइलाइटो हो जाए फेसे। तो एटाई आमी करे निएछि और सेम कंसिलरटा दिए आमार आईलिडटाकेओ कंसिल करे निएछि। तो कंसिल करते करते आपनादेर संगे एकटु कथा बोले नि, आमार ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনি সাবস্ক্রাইব করে নেন আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করতে একদমই ভুলবেন না, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যাবে। তো কনসিলার লাগানোর পর আমি বিউটি ব্লেন্ডার দিয়ে কনসিলারটাকে খুব ভালোভাবে ব্লেন্ডও করে নিচ্ছি। এবার একটা ট্রানজ্যাকশন শেড হিসাবে ন্যাচারাল एक ब्राउन कलर आमी निये थी और शेटा क्रीज लाइनर ओपरे लागिए खूब भालो भावे ब्लेंड करे निये थी। एबार तार थेके आरो एक डार्क ब्राउन कलर निच्छी और शेटा आमी क्रीज लाइने जस्ट अप्लाई करे निच्छी। खूब भालो भावे ब्लेंड करे नेयार पर एबार आरो एक डार्क ब्राउन कलर निये थी और शेटा आमार आईलिडे आमी अप्लाई करछी, पुरो आईलिडटाते खूब भालो भावे ब्लेंड करे निये थी। एबार एक शिमर एड कोच्छी, ब्रोंजी कलर एक शिमर आमी निये छी और शेटा इनर कॉर्नर थेके आउटर कॉर्नर दिके लागिए निये छी। एबार आमी अपर आईलिडटाते आमी कलर अप्लाई करे निच्छी, सेम कलरगुलोई आमी अप्लाई कोच्छी स्टेप बाय स्टेप। आमार ए भिडियोटाके आपनी अपनार फैमिली एंड फ्रेंड्सर संगे शेयर करते पारें, जारा एरकम मेकअप लुक क्रिएट करते चाय ताहले तादेर क्षेत्रे अनेकटा हेल्पफुल हो जाबे ए भिडियोटा। तो आईशैडो अप्लाई करे नेयार पर एबार आमी एकटु क्लीन करे निच्छी, तारपर आमी आईलाइनर अप्लाई करे निच्छी। आमी थिक आईलाइनर अप्लाई करछी और एकटु हल्का विंगस करे नियेछी। तो एखाने आमार एकटा आईलिडे कमप्लीट हो गेछे और आमी सेकेंडटाओ कमप्लीट करे नियेछी। तो एबार आमी आमार लिपटाके मश्चराइज करे नियेछी, तारपर आमार फेसटाकेओ आमी मश्चराइज करे नियेछी और फेसेर मश्चराइजारटा आमी जोविसेर मश्चराइजार यूज करछी, एटा अयली टू सेंसिटिव स्किनेर जन्य। तो पुरो फेसटाके आमार मश्चराइज करा हुए गेछे, एबार आमी प्राइमार यूज करे निएछि और प्राइमारटा आमी निएछि हुदा ब्यूटिर मेकअप प्राइमार। तो प्राइमारटाकेओ फुल फेसे खूब भालोभाबे आमी अप्लाई करे निएछि। एबार आमी फाउंडेशन अप्लाई करे निएछि, फाउंडेशनटा आमी मेबलिनेर निएछि। फुल फेसे आगे आमी कंसिलर ब्राश दिए लागिए निएछि, तारपर ब्यूटी ब्लेंडार दिए खूब भालोभावे ब्लेंड करे निछि और ये काजटा खूब द्रुत करते हबे, नाहले फाउंडेशन एक जायगाते ड्राई होये जाबे और तखन भालोभावे ब्लेंड करा जाबे ना। तो आमी खुबी तातरी आमी एटाके ब्लेंड करे निछि। तो ब्लेंडिंग हुए गेछे, एबार आमी कंसिलर निये निछि और कंसिलरटाओ आमी मेबलिनेर यूज करछि और এটাকেও আমি খুব তাড়াতাড়ি অ্যাপ্লাইও করব আর সাথে সাথে আমি
ব্লেন্ডও করে নেব, খুবই তাড়াতাড়ি, খুব বেশি আমি ওয়েট করব না, তাহলে এটাও খুবই তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। তো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর বিউটি ব্লেন্ডারটা সবসময় ড্যাম্প বিউটি ব্লেন্ডার হবে, তাহলে ব্লেন্ডিংটা খুব ভালোভাবে হবে। তো এখানে আমি খুব দ্রুত আমি ব্লেন্ড করছি, আর আমার পাশের একজনের সঙ্গে আমি কথাও বলছিলাম সাথে সাথে। কনসিলারটাও আমার ব্লেন্ড হয়ে গেছে, এবার আমি কম্প্যাক্ট ইউজ করে নিচ্ছি। আজকে আমি কোনো লুজ পাউডার ইউজ করছি না, আর কম্প্যাক্টটাও আমি মেবলিনের নিয়েছি, আর এটা শেড নাম্বার হচ্ছে 110। তো যে জায়গাগুলোতে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি সেই জায়গাগুলোতে আগে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি কন্ট্রোলিং করছি, আর কন্ট্রোলিং আমি আজকে কোনো ক্রিম কন্ট্রোল করছি না, আমি সুগারের মিনি ব্রোনজার নিয়েছি, আর সেটা দিয়েই আমি কন্ট্রোলিং করে নিচ্ছি। তো খুবই লাইট কন্ট্রোল করেছি। এবার আমি ব্লাশার অ্যাপ্লাই করছি, আর ব্লাশারটাও আমি মেবলিনের নিয়েছি, খুবই লাইট আমি শেড ইউজ করছি, পিচি একটা শেড নিয়ে সেটা আমি অ্যাপ্লাই করেছি ব্রোনজার হিসাবে। নেক্সট আমি ব্ল্যাক কালার ম্যাট আই শ্যাডো নিয়েছি, সেটা আমি লোয়ার লিডে অ্যাপ্লাই করছি আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে। তারপর আমি কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি ওয়াটার লাইনে। কাজল স্কিপ করতে চাইলে আপনারা করতে পারেন। এবার আমি একটা লাইট ব্রাউন কালার শেড নিয়েছি, আর সেটা আমি ব্ল্যাক কালার শ্যাডোর নিচ থেকে খুব হালকা হাতে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুবই লাইট ব্রাউন আমি নিয়েছি, আর সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আমার ব্লেন্ডিংটা হয়ে গেছে। আমি এক্সট্রা যে কম্প্যাক্টটা আমি ইউজ করেছিলাম সেটাকে আমি ব্রাশ দিয়ে ঝেড়ে ফেলে দিচ্ছি। তারপর আমি ফিক্সার অ্যাপ্লাই করে নিচ্ছি। তো মেকআপ ফিক্সারটা সুইস বিউটির আমি ইউজ করেছি, এবার আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। আর হাইলাইটারটা আমি মেবলিনের মাস্টার ব্লাস প্যালেট থেকেই নিয়ে ইউজ করছি। হাইলাইটার অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর এবার আমি লিপ কালার অ্যাপ্লাই করে নিয়েছি, আর আমি এটা সুগারের একটা রেড কালার লিপ কালার অ্যাপ্লাই করছি। লুকটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু মাস্কারাটা অ্যাপ্লাই করে নিলেই হলো। আমি কোনো ফলস ল্যাশেস আজকে ইউজ করছি না, তো তার জন্য 2 থেকে 3 কোট মাস্কারা ইউজ করছি, আর মাস্কারাটাও আমি মেবলিনের নিয়েছি। এই মেকআপ টিউটোরিয়ালটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার অ্যান্ড বাই।